হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, এখন সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে পড়তে বসেছি। দেখেন গাইস, এখানে বই গাইস, প্রতিদিনের মতো পড়তে বসেছি। এবং গাইস, আজকের ওয়েদারটা তেমন ভালো নেই। দেখেন বাইরে বৃষ্টি হতে পারে, ওয়েদার তেমন ভালো না। সকাল থেকে ওয়েদারটি অনেক খারাপ গাইস, অনেক বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে তো গাইস আমাদের রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ হয়ে যায় গাইস। অনেক লেখাম, ভাল লাগেন না। নৌকা অনেক লেখা লেখছি, বাট আর লাগেন না, অসহ্য লাগে রেখে বাইরে বৃষ্টিও। আর গাইস গাইস ফাইনালি পড়া শেষ, এখন মন্দিরে যাইমু। তো গাইস এখনো বৃষ্টি এইছে না, হঠাৎ আইতে পারে বৃষ্টি। তো গাইস যখন তাল গাছের তো লাইছি, দেখি তাল পাইনি। আসেনি গাইস, গাইস পাইছি গাইস, ওই দেখো কা গাইস তাল। তো গাইস ওই দেখো কা তাল, তাল পাইলিছি গাইস ফাইনালি। আইসলাম গাইস একটার লাগে। তো গাইস এখন তাল পাইছি, ওই দেখো কা তালটা পাইছি এখন গাইস। 2023 ফুটবল ব্যালন ডিওর পাইছি গাইস আজকে, ওই দেখো কা 2023 ফুটবলের ব্যালন ডিওর। কমেন্টও জানাইবা ব্যালন ডিওরটা কেমন দেখতে। গাইস এখন তাল পাইছি, এখন ও তাল লইয়া বাড়িতে আইছি। গাইস এখন স্নান করবো, স্নান হইয়া আপনারা লোকে দেখাইব। এখন প্রায় 1টা বাজে দুপুর। তো গাইস তালটা পাইছি গাইস ফাইনালি। এখন স্নান করছি, এখন ভাত খাইমু গাইস, এখন ভাত খাইমু। আজকে রবিবার, আমরা নিরামিষ। ধোকা আলু বড়া আর ডাইল দিয়ে ভাত খাইমু। তো গাইস ভাত খাওয়ার পরে দেখা হবে গাইস। ফাইনালি ভাত খাই লিছি, এখন একটু ঘুমাইমু। আর গাইস বাইরে বৃষ্টি ওর, ওই ধোকা বাইরে গাইস বৃষ্টি ওর, তার লাগে বাইরে দিতাম পারতাম না। ওখানে একটু ঘুমাইতাম গাইস। এখন অনেকটা বৃষ্টি থেমেছে এবং আমি বাইরে যাচ্ছি হাঁটতে। তো গাইস বৃষ্টির লাগে বাইরে যাইতাম পারলাম না, অনেক বৃষ্টি ধরে। আমরা এখানে বৃষ্টি একটু থামেন না গাইস, বালা হইলেও দেয় না, ফুটা ফুটা বৃষ্টি পরে বাইরে যাইতাম পারলাম না গাইস। তো গাইস দেখো গাইস, যে বৃষ্টিতে বাইরে যাইতাম পারলাম না বৃষ্টির লিগা, রাস্তাঘাটও ভিজিয়া শেষ। তো গাইস আমার পছন্দের একটা পিঠা তালের পিঠা। তালের পিঠা আমার অনেক ভালো লাগে গাইস। তো গাইস যখন চা খাইলাম, চার সাথে তালের পিঠা খাইলাম গাইস। কমেন্টে জানাইবা গাইস খার তালের পিঠা পছন্দ। আর গাইস এখন চা খাইয়া পড়াত বইমু গাইস। তো গাইস এখন পড়াত বইছি, হয়তো হোক গাইস এখন পড়াত বইছি। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে থাকে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখা হবে অন্য কোনো ব্লগে। থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই বাই।